সুপ্রিয়া বুটিক থেকে সুপ্রিয়া গাঙ্গুলি, অ্যাড্রেস বেহালা ট্রাম ডিপো, এসি মার্কেট, গ্রাউন্ড ফ্লোর। সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে, বৃহস্পতিবার দিনটা বন্ধ থাকে। সারা মাস মানে ডিসেম্বর মাসটা আমার ডিসকাউন্ট থাকবে 20%, 30%। আমি দেখাচ্ছি জ্যাকেট, কুর্তি, এই দুটো নিয়ে আজকে আমি দেখাবো। আমার এখানে পাওয়া যায় শাড়ি, বিভিন্ন প্রদেশের শাড়ি, দোপাট্টা, ব্লাউজ পিস, রেডি ব্লাউজ, র্যাপার, প্লাজো, প্যান্ট, বিভিন্ন ধরনের অনেক কিছুই, দোপাট্টাও পাওয়া যায়। আপনারা প্লিজ আসুন, ভিজিট করুন, দেখুন, ভালো লাগবে। আর আমার ইউটিউব চ্যানেলে রোজ ভিডিও আপলোড হয়, ওখানে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আশা করব আপনারা যারা ভালোবাসেন করবেন। আর বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনারা, জিপে, ফোনপে, ব্যাঙ্ক ট্রান্সফার সব কিছুই আছে। শুরু করছি দেখানো। এটা হচ্ছে জ্যাকেট, খুব সুন্দর সুন্দর জ্যাকেট। আর কারোর জানার দরকার হলে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে, তাও আমি বলে দিচ্ছি 9830573673। এই নাম্বারে আমাকে পিন করতে পারেন। পুরো দামটাই ওখানে জানতে চাইলে উত্তর পেয়ে যাবেন। এটাও স্লিভলেস জ্যাকেট, খুব সুন্দর, কিন্তু খাদি কটনের ওপরে জ্যাকেট থাকবে। আমার জ্যাকেটগুলো একটু আলাদা। এইটা যেমন করেছি আসামের কাপড়ের ওপরে, খুব সুন্দর সুন্দর জ্যাকেট আছে। কম রেঞ্জের 150 টাকা থেকে শুরু আমার জ্যাকেট, খুব ভালো জ্যাকেট। আর এটা হচ্ছে শর্ট কুর্তি, খুব ভালো আমি বলছি, কিন্তু আপনারা না পরলে বুঝতে পারবেন না কতটা ভালো। আরামদায়ক জ্যাকেটগুলো, পরে মনে হবে না যে খুলে ফেলি, গরম লাগছে। এটা লং কুর্তি, অনেক ধরনের আছে। আমি চাইবো আপনারা ভিজিট করুন। বেহালায় যারা আছেন, বেহালা ট্রাম ডিপোতেই তো, কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে খাদি কটনের ওপরে সবকটাই আমার কটন লং কুর্তি দেখাচ্ছি। এত গরম ওয়েদার, যতই ঠান্ডা পড়ুক দেখবেন কমফোর্ট ফিল করা যায় কটন পরে, তাই জন্য কটন দেখালাম। আজকে এই পর্যন্ত থাকুক, নেক্সট দিন আবার আসবো আপনাদের অন্য কিছু নিয়ে। ভালো থাকবেন।